এই পাংশা উপজেলার সামনে রোডের সামনে দোকানের নিকট এই 5 কেজির জন্য শিল পড়ছে আরো 1 ঘন্টা আগে। এই শিলটা মানে কোনো গড় এখনো যা আছে 3 কেজি 3.5 কেজি আছে। এটা কি গড়ের উপর পড়ছে নাকি ফাঁকা জায়গায়? এই রোডের পাশে ফাঁকা জায়গায় পড়ে ভেঙে গেছে। এই স্থানটার নাম কি? পাংশা উপজেলা। শিল সম্পর্কে এখন তো মাঠে ধান আছে, তাহলে এই শিল যদি পড়ে তাহলে ধানের কি অবস্থা হবে? ধান কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। হাতে ধরে রাখা যায় না, এত ঠান্ডা। হ্যাঁ, প্রথমে অনেক বড় ছিল, অনেক বড় ছিল। কি আপনি কি 2 মালে দিলেন আঙ্কেল? তেমন নাই, বলেন। পড়ছিল কোন জায়গাটা? হ্যাঁ, এই জায়গায় তো পাইলো। রাস্তার পাশে পড়ে। আচ্ছা।